আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবরের মতো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আপনার বাইকে অনেক সময় কিছু বাজে সাউন্ড হয়। তো চলুন সেই বাজে সাউন্ডটি আপনাদেরকে আগে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সাউন্ডটা কেমন হয় বা কিসের জন্য এটা হয়। পুরোটা আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে বাইকে কেমন সমস্যা হয় বা কেমন সাউন্ডটা হয় ইঞ্জিন থেকে। তো এটা ঠিক করতে হলে আপনারা চাইলে বাড়িতেও করতে পারবেন। তো বাড়িতে করার জন্য কি দরকার হয়, এটিতে লাগে মূলত আপনার 10 যে ডাল রেঞ্চ আছে কিংবা এল রেঞ্চ যেটা বলেন। তো আমার বাড়িতে সেটা নাই, এর জন্য আমি সেলাই রেঞ্চ ব্যবহার করব। আর তারপরে আমাদের লাগবে আরেকটি টেস্টার। এই যে টেস্টারের মাথার এই সাইডে যে মাইনাস চিহ্ন আছে, এই যে যেমন এক সাইডে এইটি লাগবে, ঠিক আছে। তো এই দুটো হলেই আপনারা কাজ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের করতে হবে কি, 10 নম্বর ডাল কিংবা এল রেঞ্চ দিয়ে এই উপরের যে 10 নম্বর নাটটি আছে এটি আপনারা আগে খুলে নেবেন। তো দেখুন আমি সেলাই রেঞ্চ দিয়ে এই 10 নম্বর নাটটি খুলে নিচ্ছি। তো এই নাটটি বেশি টাইট দেওয়া থাকে না, তো জাস্ট আপনারা সেলাই রেঞ্চ কিংবা 10 নম্বর ডাল কিংবা এল রেঞ্চ দিয়ে খুলতে পারবেন। তো এটি খুলে নিচ্ছি আমি। খুলে নেওয়ার পরে আপনারা কি করবেন, আপনাদের যে টেস্টারটি আছে, টেস্টারের যে মাইনাস দেখা যায় যে সাইডটি আছে এটি তার মধ্যে দিবেন। তার মধ্যে ঠিকই এমন একটি গ্রুপ কাটা আছে। তো এটি দেওয়ার পরে আপনারা প্রথমে উল্টা দিকে একটু বাম সাইডের দিকে আপনারা ঘুরো দিবেন, তারপরে ওইটি আবার ডান সাইডে ঘোরাবেন। আপনারা দেখবেন যে একটু প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে। তো প্রেশার ক্রিয়েট করবেন, করার পরে ডানে মোড়া দিতে দিতে এটি ইজিলি আপনারা ছেড়ে দিবেন। দেখবেন যে তার একটা নির্দিষ্ট মাপে সে দাঁড়িয়ে যাচ্ছে। তো দেখুন আমি ডানে মোড়া দিচ্ছি, তো দেওয়ার পরে সে ইজিলি থেমে যাচ্ছে। এটি দেওয়ার পরে কাজ শেষ। আপনারা চাইলে এরপরে উপরে নাটটি লাগিয়ে আপনারা চেক করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।